রমনা পার্ক বা রমনা উদ্যান বাংলাদেশের ঢাকা শহরের রমনা এলাকায় অবস্থিত একটি উদ্যান। এখানে প্রতি বছর পয়লা বৈশাখ অনুষ্ঠিত হয় এবং আমরা ঢাকার বুকে যারা বসবাস করি তাদের সকালের ভ্রমণের জন্য এই পার্কটি আমরা ব্যবহার করতে পারি। খুব ফুরফুরে মেজাজে, খুব আনন্দ উল্লাসে সকালটা অনেক সুন্দর কেটে যায়। তাই আমরা রমনা উদ্যানে আসি, রমনা পার্কে বসি, হাঁটাহাঁটি করি এবং সুস্বাস্থ্য রক্ষা করি। দেখুন বন্ধুরা, কত বড় বড় গাছ এখানে রয়েছে, যে গাছগুলো অনেক অক্সিজেন ছাড়ে আমাদের জন্য। সে কারণে আমাদের ফুসফুসটা সতেজ অক্সিজেন পায়। তো রমনা পার্ককে আমরা অনেকে বলে থাকি লাংস অফ ঢাকা সিটি। তো ঢাকা সিটির ফুসফুস বলা হয় এই জন্য যে এখানে অনেক বড় বড়, দেখুন বন্ধুরা কত বড় গাছ। এই গাছ শত শত বর্ষের, এই গাছ অনেক পুরাতন গাছ, কত বড় এবং কত ডালপালা। এখান থেকে অক্সিজেন আমাদের জন্য উপহার দেয় এই গাছগুলো। তো রমনা পার্কে আমরা এসেছি। দেখুন আমার ছেলে। জাইপি, তুমি কোথায় এসেছো? রমনা পার্কে। রমনা পার্কে কেন? ঘুরতে মজা লাগে? ভেরি গুড। তো তুমি কোথায় যাচ্ছ এদিকে দৌড়ায়? তোমার কাছে আসছি। আমার কাছে আসছো? হ্যাঁ, তাহলে চলো, তুমি সামনে দৌড়াও, যাও। বন্ধুরা প্রিয় বন্ধুরা, দেখুন আমার ছেলে দৌড়াচ্ছে, হাঁটছে, অনেক মজা করছে। এটাই তো ভালো লাগার বিষয়। খেয়াল করলাম পাশে ডাস্টবিন আছে, কোনো কিছু বর্জ্য ফেলতে হলে এই ডাস্টবিন আমরা ব্যবহার করতে পারি। দেখুন বন্ধুরা, এক ভদ্রলোক ঘাড়ের এক্সারসাইজ করছে, দেখুন কত সুন্দর। ওয়া বন্ধুরা, প্রত্যেকটা সিনারি তো আমার ভালো লাগছে। ভিডিও পজ করে যে ছোটো করব মন চাইছে না, সব সময়ের জন্য ভিডিও করতে ভালো লাগছে। এই যে দেখুন বন্ধুরা, এত সবুজ, এত সুন্দর, ঢাকার বুকে এত সুন্দর একটা পার্ক। দেখুন বন্ধুরা, অনেকে গাড়ি একেবারে পার্কের মধ্যে ঢুকিয়েছে। দেখুন এই যে এখানে আমরা খাইতে চাইলে আমরাও আছে। দেখতে দেখতে চলে এলাম সুন্দর একটা রাইডে। আমরা চাইলে এখানে রাইড করতে পারি, সিরিয়াল আছে। দেখুন বন্ধুরা, ওই যে মাঝে একেবারে লেকের মাঝে অনেকগুলো বোট চলতেছে, বাচ্চারা খুব মজা করছে। জাইফি, কেমন লাগছে? তো ভালো। অনেক ভালো না? আচ্ছা জাইফি বলো, ওইটাতে উঠছি, চলো। তুমি বোটে উঠবে? তাহলে দেখো বোটম্যান আসুক। হ্যাঁ, তাহলে আমরা দেখি বলে বোটে উঠতে পারি কিনা। কই বোটম্যান কই? দেখি বন্ধুরা, আমরা অপেক্ষা করছি। এই যে একটা বোট আছে বেড়ানো, এই বোটে ওঠানো যায় কিনা। যদি যায় তাহলে এই বোটে উঠে আমরা মাঝ পথে লেকের মাঝে যে ঘুরে আসবো ইনশাআল্লাহ। কত সুন্দর ফুল। ফুল? তেঁতুল গাছের ফুল, দারুণ তো। তেঁতুল গাছে কি থাকে বললে তুমি যাইবি? ভূত। কি? তেঁতুল গাছে ভূত থাকে। তাই নাকি? তেঁতুল গাছে নাকি ভূত থাকে? কই দেখি এখানে কোনো ভূত আছে? এটা তেঁতুল গাছ। এখন বন্ধুরা, তেঁতুল গাছ। জাফি বলছে তেঁতুল গাছে নাকি ভূত থাকে। জাফি কই ভূত আছে? তেঁতুল গাছে ভূত থাকে কোথায় দেখি? আমি তো দেখতে পাচ্ছি না ভূত। এই উদ্যানটি 1610 সালে মোগল আমলে প্রতিষ্ঠা করা হয়। সেই সময়ে রমনা পরিসীমা ছিল বিশাল এলাকা জুড়ে। মোগলরাই নামকরণ করেন এই রমনা। পুরনো হাইকোর্ট ভবন থেকে পূর্বের সড়ক পর্যন্ত মোগলরা বাগান তৈরি করেন, কিন্তু পরবর্তীতে কোম্পানির সময়ে এটা 1825 সালে ব্রিটিশ কালেক্টর ডাইজের সময় ঢাকা নগরে উন্নয়নের সময় এই রমনা পার্কের উন্নয়ন করা হয়। এই সময় এলাকার একটি অংশ ঘেরাও করে ঘোড়দৌড় বা রেস কোর্সের ব্যবস্থা করা হয়েছিল। সেই অংশটা রেস কোর্স নামে ছিল, আর বাকিটা এই রমনা পার্ক।
শতকে ব্রিটিশ শাসক এবং ঢাকার নবাবদের সহায়তায় এটির উন্নয়ন সাধন করা হয়। ঢাকা শহরের নিসর্গ পরিকল্পনার কাজ শুরু হয়েছিল 1908 সালে লন্ডনের কিউ গার্ডেনের অন্যতম কর্মী আর.এল. প্রাউডলকের তত্ত্বাবধানে। শহরের সেই নিসর্গ পরিকল্পনার ফল ছিল রমনা পার্কের এই উন্নয়ন। 20 বছর লেগেছিল সেই কাজ শেষ হতে, যা 1928 সালে শেষ হয়। 1947 সালে ভারত বিভাগের পরও রমনা ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবেই থেকে যায়। শাহবাগ থেকে ইডেন বিল্ডিং সচিবালয় পর্যন্ত নতুন একটি রাস্তা করা হয় এবং এই রাস্তার পূর্ব দিকের অংশ হয় বর্তমান রমনা পার্ক, যার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় 1949 সালে। বর্তমানে রমনা পার্কে প্রতি বছর পয়লা বৈশাখে বর্ষবরণ অনুষ্ঠান হয়। রমনার বটমূলের ছায়ানটের আয়োজনে বর্ষবরণ অনুষ্ঠান থেকে অনেক জনপ্রিয়। রাজধানীতে প্রাতঃভ্রমণের অন্যতম প্রধান কেন্দ্র এই রমনা পার্ক। এটি ঢাকার ফুসফুস হিসেবেও পরিচিত। তো বন্ধুরা, আমরা প্রতিদিন আসব, বাচ্চাদের নিয়ে আসব, হাঁটবো, ব্যায়াম করব, নিজেদের ভালো রাখবো, শরীর সুস্থ রাখবে, সুন্দর রাখবো, এটাই আমাদের প্রতিনিয়ত দিনের আয়োজন হোক। সকালে আসি বা বিকেলে আসি, যখনই আসি না কেন আমরা জীবনকে সুন্দরভাবে সাজিয়ে নিই, সুন্দর করে গড়ে নিই এবং সুস্বাস্থ্যের অধিকারী হই। এই কামনায় আমরা রমনা পার্কে আসবো ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, আমরা এবার এসেছি বাচ্চাদের গ্রাউন্ডে। এখানে বাচ্চারা খেলাধুলা করছে। এই যে দেখুন, একটা সুড়ঙ্গর মতো একটা পাইপ, এ প্রান্ত থেকে কথা বলা যায়, হ্যালো বলা যায়, এবং ওপাশেও হ্যালো বলা যায় এবং শোনা যায়, এপাশেও শোনা যায় এবং বলা যায়। বাচ্চারা দেখুন কি সুন্দর উঠে উঠে মজা করছে। বাচ্চাদের বাবারা দেখুন কত যত্ন করছে, কত আদর করছে। তো এই সুন্দর বড় একটা পার্কে এরা জান ভরে শ্বাস নিঃশ্বাস নিচ্ছে, খুব আরাম, ভালো লাগছে এদের, অবশ্যই অনেক মজা হচ্ছে। তো আমরাও এসেছি, বন্ধুরা আপনারাও আসবেন। দেখুন কত সুন্দর আয়োজন এখানে। আমি হ্যালো বলতেছি, তুমি শুনতে পাও কিনা যাও। বাচ্চারা পার হচ্ছে দড়ি ধরে। এই যে ইয়েস, পাহাড়ি পথে কীভাবে পার হতে হয় তার ট্রেনিংয়ের একটা অংশ। যাবি? ঝোল খাও তো। আচ্ছা না, খাও না। এটা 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 করো, দেখি যাচ্ছে। যাবি? তুমি কি নেবে? হ্যাঁ, এটা ও দেখেন ভাই, ভালোটা। এটা উপরে মারলে নিচে আসবে ভাই? অবশ্যই। মানেন তো কয় টাকা দাম ভাই? 50। ভাই এত কেন ভাই? কত রাখবেন? এর দাম আরো কম তো।